দেখুন, কখনো যদি আপনারা গরম কোথাও হাত দিয়ে ফেলেন তখন আপনারা হাত রেখে কি করবেন, এইভাবে সুন্দর করে প্রথমে একটি বেন্টিস করে নেবেন। এই বেন্টিসটি সুন্দর করে কোথাও ময়লা আবর্জনা না লেগে 7 দিন রেখে দিবেন। তখন দেখবেন যে আপনার রাত্রে আগের মতো কিছুটা হয়ে আসতেছে। 7 দিন পরে বেন্টিসটি খুলে বরফ দিয়ে হাতের উপর ডলতে থাকবেন। ডলার কিছুক্ষণ পরেই দেখবেন আপনার রক্ত চলাচল সবগুলো ওকে হয়ে গেছে। এর কিছুক্ষণ পরেই ঠান্ডা পানি দিয়ে হাত রেখে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবে।